দশরথ রাজার যজ্ঞ ও ভগবানের 4 অংশে জন্মগ্রহণ। দশরথ রাজারে সুমন্ত্র ইহা বলে, মুনিকে আনিতে রাজা দশরথ চলে। দশরথ লোমপাদ নৃপতির ঘরে, চতুরঙ্গ সঙ্গে যান হরিষ অন্তরে। রাজার পাইয়া বার্তা লোমপাদ রাজা, রাজ উপচারে যত্নে করে তারে পূজা। মিষ্টান্ন প্রভৃতি দিয়া করান ভোজন, জিজ্ঞাসেন কোন কার্যে তব আগমন। দশরথ বলিলেন, শুনো মোর বাণী, অযোধ্যায় লয়ে যাব ঋষ্যশৃঙ্গ মুনি। অন্ধকের উক্তি আছে যে অতীত কালে, পুত্রবান হব আমি ঋষ্যশৃঙ্গ গেলে। এমন কহিলে দশরথ নৃপবর, লোমপাদে লয়ে গেল মুনির গোচর। প্রণাম করিল দশরথ জোর হাতে, লোমপাদ পরিচয় লাগিল কহিতে। দশরথ, এই রাজা শুনেছ আখান, তুমি কৃপা করো যদি হন পুত্রবান। শান্তা কন্যা বিবাহ যে দিয়েছি তোমারে, সেই কন্যা জন্মেছিল ইহার আগারে। ইহার জামাতা তুমি, তোমার শ্বশুর, অপুত্রক তাপিত, এ তাপ করো দূর। ধ্যানেতে জানিয়া মুনি মনেতে প্রশংসে, এই ঘরে জন্মিবেন বিষ্ণু 4 অংশে। অন্ধক মুনির কথা কভু নহে আন, এতেকো জানিয়া মুনি করিল প্রস্থান। তনয়া জামাতা সঙ্গে চাপে নিজ রথে, অযোধ্যা আসিল রাজা লোমপাদ সাথে। দেখে মুনি ঋষ্যশৃঙ্গ হৃষ্ট যত প্রজা, আরতি করিয়া তার সবে করে পূজা। বশিষ্ঠাদি আসিল যতেক মুনিগণ, ঋষ্যশৃঙ্গ বলে করো যজ্ঞ আরম্ভন। অশ্বমেধ যজ্ঞে করো বিষ্ণু আরাধন, যত মুনিগণে তুমি করো নিমন্ত্রণ। দশরথ নিমন্ত্রণ করে দেশে দেশে, নিমন্ত্রণ পাইয়া যতেক মুনি আসে। অগস্ত্য আগস্ত্য আর পুলস্ত পুলমা, আইলেন বৈশম্পায়ন দুর্বাসা গৌতম। অগস্ত্য আগস্ত্য আর পুলস্ত পুলম, আইলেন বৈশম্পায়ন দুর্বাসা গৌতম। জৈমিনী গৌতম পিপীলিক পরাশর, পুলক কৌন্ডিন্য মুনি এলো নিশাকর। মার্কণ্ডেয় মরীচি ভরত ভরদ্বাজ, অষ্টাবক্র মুনি ভৃগ কুর্ম দক্ষরাজ। গর্গ মুনি দধিচি আইল সরভঙ্গ, পূজে রাজা মুনিগণে বারে মনে রঙ্গ। পাতালেতে আসিল কপিল রাজ ঋষি, সগর সন্তানে যে করিল ভস্য রাশি। বেদবান চক্রবান আইল সারবান, জল ভিতরের আর মুনি মৎস্য কর্মী। সনাতন সনক যে সনন্দ কুমার, সৌরভী আসিল মুনি বিষ্ণু অবতার। আসিল বাল্মীকি যমুনার কুলে ধাম, কশ্যপের পুত্র এলো বিভাণ্ডক নাম। কতেক আসিল মুনি নাম নাহি জানি, রাজার যজ্ঞেতে এলো বহু শত মুনি। বহু শত মুনি করে বেদ উচ্চারণ, সবাকার বদনে নিঃস্বরে হুতাসন। পৃথিবীতে কেহ আছে এক পদে ভর, কেহ অনাহারে আছে সহস্র বৎসর। এখন আসিল তথা বহু শত মুনি, সঙ্গে কত শিষ্য তার সংখ্যা নাহি জানি। মুনিগণ বাসার্থ দিলে বাসা ঘর, পৃথিবীর রাজা এলো অযোধ্যা নগর। মিথিলার আসিল জনক রাজ ঋষি, মল্ল মহারাজ এলো রাজ্য যার কাশী। অঙ্গদেশ অধিপতি লোমপাদ নাম, রাজা বঙ্গদেশের আসিল ঘনশ্যাম। মরীচিপুরের রাজা ভোগ পুরন্দর, চম্পাপুর হইতে আসিল চম্পেশ্বর। আসিল তৈলঙ্গ রাজা তেজেতে অসীমে, আসিলেক শত শত যে ছিল পশ্চিমে। মাগধ মগধ এলো গান্ধার কর্ণাট, 100 রাজা এলো ছাড়ি গুজরাট। উদয়ান্ত গিরিতে যতেক রাজা বৈশে, দশরথ নিমন্ত্রণ সব রাজা আইসে। মেদিনী ভুবনে বৈশে যত রাজগণ, নানা রঙ্গে আসিলেন সঙ্গী অগণন। প্রত্যেক কহিতে নাম নিতান্ত অশক্য, রাজা যত আসিল গণনে এক
লক্ষ। যত রাজা গেল দশরথের গোচরে, রাজ চক্রবর্তী দশরথ সর্বপরে। আসিয়া করিল দশরথ সহ দেখা, দিলেন বার্ষিক কর সমুচিত লেখা। যত ধন এনেছিল রাখিল ভাণ্ডারে, প্রত্যেকে প্রত্যেক বাসা দিল সবাকারে। যজ্ঞ করিছেন রাজা সরযূর তীরে, মুনিগণ গেলেন রাজার যজ্ঞ ঘরে। 11 যোজন ঘর অতি দীর্ঘতর, 12 যোজন তার আরে পরিসর। 4 ক্রোশ বাঁধিয়াছে যজ্ঞের মেখলা, 17 যোজন উভে সেই যজ্ঞশালা। মুনিগণ বৈশে গিয়া ঘরের ভিতরে, শুভক্ষণে শুভ লগ্নে যজ্ঞারম্ভ করে। স্বস্তিকাদি অগ্রেতে করয়ে মুনিগণ, সংকল্প করিল তবে অজের নন্দন। দাণ্ডাইল দশরথ জোর করি হাত, কহিতে লাগিল সব মুনির সাক্ষাৎ। ছোট বড় নাহি জানি তুল্য সর্বজন, আজ্ঞা কর কারে আগে করিব বরণ। ঋষ্যশৃঙ্গ বলিলেন, শুনো হে রাজন, আগেতে করহ গুরু বশিষ্ঠে বরণ। ব্রহ্মার তনয় আর কুল পুরোহিত, উহার বরণ আগে শাস্ত্রের বিহিত। বশিষ্ঠেরে বরিয়া ঘুচাও অভিমান, বড় ছোট কেহ নহে সকলই সমান। ভালো ভালো বলিয়া সকল মুনি বলে, বস্ত্র অলঙ্কার রাজা দিলেন সকলে। সকলে করিল এক কালে বেদধ্বনি, মুনি মুখে নিঃসরিল পাবক তখনই। সেই অগ্নি পবিত্র করিল মুনিগণ, অগ্নির কুণ্ডেতে লয়ে করিল স্থাপন। আতপ তণ্ডুল তিল জব রাশি রাশি, একে একে দিল ঘৃত সহস্র কলসি। 1 বর্ষ যজ্ঞ করে রাজা দশরথে, দেবতার ভয় হোথা হইল স্বর্গেতে। বিশ্রবার পুত্র হয় রাজা দশানন, হীন জ্ঞানে লঙ্কাতে খাটায় দেবগণ। মহেন্দ্র বলেন, ব্রহ্মা কোন বুদ্ধি করি, এই কালে জন্ম কি হে লবেন শ্রীহরি। পুত্রের লাগিয়ে দশরথ যজ্ঞ করে, তার পুত্র হলে তবে দশানন মরে। এই যুক্তি করিয়া যতেক দেবগণ, ক্ষীরোদ সমুদ্রে গেল যথা নারায়ণ। 4 মুখে ব্রহ্মা গিয়া করেন স্তবন, কত নিদ্রা যান প্রভু দেবনারায়ণ। পদতলে লক্ষ্মী দেবী করিছেন স্তুতি, অনন্ত শয্যায় শুয়ে আছেন শ্রীপতি। সকল দেবতা গিয়া দাঁড়াইল কুলে, দেখিল যেমন মেঘ ভাসিছে সলিলে। শুইয়া আছেন হরি অনন্ত উপরে, বাসুকি সহস্র ফনা তদুপরি ধরে। সেবক গণের প্রতি প্রভু দেহ মন, তোমার নিদ্রায় নিদ্রা চেতনে চেতন। বিপত্তি করহ দূর শ্রীমধুসূদন, 4 মুখে ব্রহ্মা যদি করিল স্তবন। ক্ষীরোদে উঠিয়া বসিলেন নারায়ণ, চারিদিকে দেখিলেন যত দেবগণ। বসিয়া শ্রীহরি করিলেন এক শব্দ, সে শব্দে হইল শ্লোক 4 পদ মুগ্ধ। হরি করিলেন চারিদিকে নিরীক্ষণ, ম্লান দেখিলেন সব দেবের বদন। মলিন দেখিয়া জিজ্ঞাসেন নারায়ণ, তোমা সবাকার শত্রু হন কোনজন। বিধাতা বলেন, শুনো দেব পুরন্দর, তুমি গিয়া কহ কথা প্রভুর গোচর। আমি বর দিয়াছি দুর্দান্ত রাবণেরে, তুমি গিয়া কহ দুঃখ প্রভুর গোচরে। দেবগুরু বৃহস্পতি জোর করি হাত, প্রভুর আগেতে করিলেন প্রণিপাত। হে ঠাকুর ভগবান অবধান করো, দেবতার মন তব নহে অগোচর। আগম নিগম তুমি ভারত পুরাণ, অনাথের নাথ তুমি কর পরিত্রাণ। বিশ্রবা মুনির পুত্র রাজা দশানন, পাইল ব্রহ্মার বর করি আরাধন। তার তেজে স্বর্গে দেব রহিতে না পারে, দেবের দেবস্ব হরে সতী বলাৎকারে। ঘুচাইল জমের যতেক অধিকার, সূর্যের উদয় নাই সদা অন্ধকার।
চন্দ্রদেব প্রভাহীন নাহি তার জ্যোতি, বহুকাল প্রভু স্বর্গে অন্ধকার রাতি। বরুণের ঘুচিল অগাধ যত জল, নির্বাণ হইল অগ্নি নাহিক প্রবল। কুবেরের হরে ধন পাইল তরাস, গ্রহগণ অধিকার হইল বিনাশ। নিশ্চল হইল বায়ু পেয়ে মহাভয়, সমুদ্রের বেগ অতি মন্দ মন্দ বয়। ছাড়ে বিনা নারদ বিনায় ছাড়ে গীত, অমঙ্গল স্বর্গে যত হলো বিপরীত। বসন্তাদি অধিকার ছাড়ে 6 ঋতু, মৃত্যু ভয় পাই সবে রাবণের হেতু। মৃত্যু ভয় পাই সবে রাবণের হেতু। ব্রহ্মার বরেতে সেই হইল দুর্জয়, তারে বর দিয়া ব্রহ্মা নিজে পান ভয়। তার বর পেয়ে লঙ্ঘে তাহারি বচন, স্বর্গ হতে তাড়াইয়া দিল দেবগণ। কাড়িয়া লইল সে দেবের কন্যা যত, দেবের শরীরে অপমান সহে কত। ত্রিভুবনে রহিতে কোথাও নাহি স্থান, যথা যায় তথা দুষ্ট করে অপমান। নিবেদন মহাশয় তোমার চরণে, রাবণে বধিয়া রক্ষ দেব দেবীগণে। শুনিয়া প্রভুর ক্রোধ অন্তরে বাড়িল, ঘৃত পেয়ে অগ্নি যেন প্রজ্বলিত হলো। বিনতা নন্দনে হরি করেন স্মরণ, চক্র হাতে করি পক্ষে করি আরোহণ। কহিলেন দেবগণে ভয় নাহি আর, রাবণেরে এখনই যে করিব সংহার। গরুরে চড়িয়া চলিলেন জগন্নাথ, তখন কহেন ব্রহ্মা প্রভুর সাক্ষাৎ। আমি বর দিয়াছি যে পূর্বে রাবণেরে, এখন করিলে রণ রাবণ না মরে। নরের উদরে যদি লৌহে জনম, নর বানরের হাতে তাহার মরণ। প্রভুর সাক্ষাতে ব্রহ্মা কহেন এ কথা, জন্মের নামেতে প্রভু হেট করে মাথা। বরের সময় ব্রহ্মা হন আগুয়ান, বিপদে পড়িলে বলে রক্ষ ভগবান। কতবার দুঃখ পাব কতবার আর, পৃথিবীতে যাব স্বর্গ করি পরিহার। পুনশ্চ হরিরে ব্রহ্মা কহেন বচন, দুষ্ট রাবণের ক্রিয়া করহ শ্রবণ। হাতে অস্ত্র সূর্যদেব লঙ্কার দুয়ারি, ইন্দ্রমালা গাঁথি দেন চন্দ্র ছত্রধারী। আপনি তো অগ্নিদেব করেন রন্ধন, মন্দ মন্দ বাতাস করেন সমীরণ। বরুণ বহিয়া জল দেন নীতি নীতি, করেন মার্জনা গৃহ নিজে বসুমতী। শুনিলে যমের কথা হইবেক হাস, কাটিয়া আনেন তার ঘটকের ঘাস। শনি দৃষ্টে ত্রিভুবন ভস্ম হয়ে উড়ে, কাপড় ধুইয়ে দেন শনি লঙ্কাপুরে। জগতের কর্তা আমি ব্রহ্মা মহামুনি, পড়াই বালক গণে লঙ্কাতে আপনি। রাবণের আগে দেব গায়ক নারদ, রাবণ ভুবন যিনি করেছে সম্পদ। জন্ম লতে হরি যদি হইলে কাতর, আপনার সৃষ্টি সব লহ চক্রধর। অন্য ব্রহ্মা অন্য ইন্দ্র করহ সৃজন, আপনার সৃষ্টি সব লহ নারায়ণ। এতে কো বলিল ব্রহ্মা করুণ বচন, ভক্ত বৎসল প্রভু দিল তাহে মন। হে ব্রহ্মণ ইহার উপায় বল মোরে, কোন বংশে জন্ম আমি লব কার ঘরে। কাহার উদরে আমি লইব জনম, আমারে বা অপত্য বলিবে কোনজন। ব্রহ্মা বলে জন্ম লও দশরথ ঘরে, দশরথ ললনা সে কৌশল্যা উদরে। বিধাতার বচনে বলেন চক্রপাণি, দশরথ কৌশল্যা উভয় আমি জানি। পূর্বেতে আমার সেবা করেছে বিস্তর, জন্মিব তাদের ঘরে দিয়াছি এ বর। নারীর গর্ভেতে আমি লইব জন্ম, বানরের গর্ভে জন্ম লহ দেবগণ। আমি নর হই হও তোমরা বানর, আমি নর হই হও তোমরা বানর। রাবণে মারিতে সবে হইও দোসর। ব্রহ্ম বাক্যে স্বীকার করেন নারায়ণ, পদতলে পড়িল কি জুড়িল ক্রন্দন। তব অবতার হবে পৃথিবী মণ্ডলে, তোমা দর্শন আমি পাব কত কালে।
আমারে ছাড়িয়া কোথা যাইবে শ্রী হরি, বিচ্ছেদ যন্ত্রণা আমি সহিতে না পারি। লক্ষ্মীর রোদনেতে কান্দেন কুম্ভগ্রীব, ব্রহ্মারে জিজ্ঞাসে কোথা লক্ষ্মীরে রাখিব। শুনিয়া সে বাক্য ব্রহ্মা নিবেদন করে, উনি নাহি গেলে কি রাবণ রাজা মরে। অজনী সম্ভবা হয়ে জন্মিবেন চাষে, জনকের ঘরে জন্ম মিথিলার দেশে। এতে কো বলিলেন যদি ব্রহ্মা তপোধন, আদিকাণ্ড গান কৃত্তি বাস বিচক্ষণ।